আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামের ভেতরে একটি ছোট্ট গল্প। কিন্তু এই ছোট গল্পটার ভেতর লুকিয়ে আছে এক বিশাল বড় বার্তা। একতা, সমতা এবং সমাধান আর নিজের উদ্যোগই পরিবর্তন করতে পারে বিশাল বড় কিছু। এই যে রাস্তা, এটা আমাদের গ্রামের মূল যাতায়াত পথ। গ্রামের মানুষজন, স্কুলগামী ছেলে মেয়ে, কৃষক, রুগী সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। কিন্তু বর্ষা এলে পুকুরের পানি উপচে পড়ে এই রাস্তার উপর। দেখে মনে হয় যেন ছোটখাটো একটা নদী। অটো যায় না, ভ্যান যায় না, এমনকি পায়ে হাঁটাও হয়ে যায় কষ্টসাধ্য। অনেকদিন ধরে ভাবছিলাম যে আমরা কিভাবে এই রাস্তাটি মেরামত করতে পারি এবং নিজেরাই সিদ্ধান্ত নিয়ে কিভাবে রাস্তাটি সুন্দরভাবে পরিকল্পনা করে কাজ করতে পারি। তো যেই কথা সেই কাজ, অবশেষে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিলাম যে আমরা রাস্তাটি মেরামত করব। না আছে সরকারি সাহায্য, না আছে কোনো ফান্ড, তবু আমাদের ইচ্ছা এবং ভালোবাসা, একতার ফলে অনেক টাকা আমরা ম্যানেজ করতে সক্ষম হয়েছি। পুরো রাস্তাটি মেরামত করার জন্য আমরা নির্দিষ্ট পরিকল্পনা করলাম। এর জন্য আমরা 2 টরি বালু অনেক আগে থেকে নিয়ে এসে রেখেছিলাম যেন আমরা রাস্তার পরবর্তীতে কাজে লাগাতে পারি। এরপর কিছু সিমেন্টের বস্তা এবং পুরনো কিছু বস্তা, এবং সেখানে আমরা সিমেন্টের বস্তায় বালিগুলো ভরে সেই বাড়িগুলো আমরা প্যাকেটজাত করলাম। প্যাকেটজাত করার পরই মূলত আমরা রাস্তার গাড়িতে দিব। একজন মাটি তুলছে, আরেকজন বস্তা ভরছে, আর কেউ বা কাটাই দিয়ে সেলাই করছে। সব মিলে আমাদের শরীরে অনেক ঘাম এবং অনেক গরমের ফলে আমরা ঘেমে গিয়েছি, তবু আমাদের ভিতরে রয়েছে সাহস, তেজ এবং একতা। ছোট ছেলেরা খুশি, কারণ তারা স্কুলে যেতে পারবে, আর জল ডিঙিয়ে তাদের স্কুল যেতে পারবে না। বয়স্ক মানুষের কথা বললেন, এমন উদ্যোগ আর কখনো দেখিনি। আমরা বুঝলাম যে সমস্যার সমাধান তখনই সম্ভব যখন আমরা একসঙ্গে এগিয়ে এবং একভাবে কাজগুলো করব। শেষে তখন দেখলাম যে রাস্তা আমাদের হাঁটার উপযোগী হয়েছে, তখন বুকটা গর্বে ভরে গেল। শুধু এই রাস্তা না, আমাদের ভালোবাসা, একতা এবং উদ্যোগের প্রতিচ্ছবি এই রাস্তা। আপনাদের এলাকাতে যদি এমন কোনো সমস্যা থাকে তাহলে বসে থাকবেন না, এগিয়ে আসুন, একসাথে কাজ করুন। সরকারের সাহায্য আসবে ঠিকই, কিন্তু তার আগে আমরা নিজেরাই যদি নিজেদের জন্য অনেক কিছু করতে পারি, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনি জানাবেন যে আপনাদের এলাকায় এই সমস্যা আপনার পান নাকি, বা এই সমস্যার আপনারা সম্মুখীন হন নাকি। আমরা শুধু ভিডিওই বানাই না, আমরা বলি গ্রামের মানুষের কথা, জীবনের কথা, কৃষি ও কৃষকের কথা, এবং গ্রামের ভেতরের মানুষের যে বুকের প্রতিচ্ছবি, সেগুলো আমরা তুলে ধরি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। বাই।